পিছনে যে রেল ইঞ্জিনটি দেখছেন এটা হচ্ছে ইস্ট পাকিস্তান রেলওয়ে ইঞ্জিন, মানে বাংলাদেশের ইঞ্জিন। 1971 সালে ইন্দো-পাক যুদ্ধের সময় ভারতের ভূখণ্ডে চলে আসে, তাই ভারত এটা কবজাবন্দি করে নেয়। কত গর্ব লাগছে, ইস্ট পাকিস্তানের একটি ইঞ্জিনকে আমি স্পর্শ করতে পারছি, খুব ভালো লাগছে। হাওড়া স্টেশনে চলে এলাম। হ্যালো গাইস, আমি প্রভাত চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকের ফাইনালি চলে এসেছি হাওড়া স্টেশনের খুব কাছে। আজকের মেনলি যাবো হাওড়া রেল মিউজিয়ামে। তো দেখতে থাকো ব্লগটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলো ব্লগটি শুরু করা যাক। আমি এখন রয়েছি হাওড়া স্টেশনের পুরাতন কমপ্লেক্সের খুব কাছে। তবে পুরাতন কমপ্লেক্স থেকে নতুন কমপ্লেক্সের দিকে যেতে যে রাস্তা, সেই রাস্তা ধরে আপনি 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন হাওড়া রেল মিউজিয়ামে। এখন চলে এসেছি রেল মিউজিয়ামের খুব কাছে। তো এখান থেকে দেখা যাচ্ছে ভিউটা। তো এখন রেল মিউজিয়ামের ভেতর প্রবেশ করছি। দেখো কত টিকিট দাম? 30 টাকা টিকিটের মূল্য। তো এখানেই দেখতে পাচ্ছি রেল মিউজিয়াম লেখা রয়েছে। চলো দেখতে দেখো, আর সব কিছুই ঘুরে দেখাবো আজকে তোমাদের। প্রথমেই চোখে পড়লো মিটার গেজ স্টিম লোকোমোটিভ OIG 3403। এই ইঞ্জিনটি 1960 সালে টাটা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড লোকোমোটিভ দ্বারা নির্মিত করা হয়, যা বদরপুর সেটে ব্যবহৃত। এই যে কামরাটি দেখছেন, এই কামরাটি লিলোয়া ওয়ার্কশপে সংস্কার করা হয়। কামরাটির ভেতর বেশ বিলাসবহুল। এটি ন্যারোগেজ স্টিম লোকোমোটিভ G798। এই লোকোমোটিভটি 1926 সালে ইউনাইটেড কিংডমের গ্লাসগোতে নর্থ ব্রিটিশ কোম্পানি লিমিটেড দ্বারা নির্মিত হয় এবং 14 সেপ্টেম্বর 1996 সালে অবসর গ্রহণ করে। এই G98 স্টিম লোকোমোটিভ লাগোয়া কামরাটি হলো ডিউলাক্স ফার্স্ট ক্লাস চেয়ার কার কাঞ্চনজঙ্ঘার একটি বিলাসবহুল কামরা। এটি একটি সুন্দর স্টিম ইঞ্জিনের মডেল। এটি ব্ল্যাক বিউটি। এটি ভারতে প্রস্তুত করার জন্য ইউএস থেকে 16টি মডেলের মধ্যে এই একটি মডেল ভারতে নিয়ে আসা হয়। এটি WDM2 শ্রেণীর ইঞ্জিনের মডেল। এটি শীততাপ নিয়ন্ত্রিত প্রথম শ্রেণীর কোচের মডেল। এটি সিলভার অ্যারোর সুন্দর একটি কোচের মডেল। এটি 19 শতকের দ্বিতল কোচের মডেল। এই দ্বিতল তৃতীয় শ্রেণীর গাড়ি 1863 থেকে 1905 সাল পর্যন্ত ভারতে চালানো হয়। তাছাড়া এই সংগ্রহশালাতে রয়েছে আরও অনেক খুঁটিনাটি তথ্য, তবে তা লিপিবদ্ধর মধ্যে আবদ্ধ। এখানে সংগ্রহ করে রাখা হয়েছে বিভিন্ন সময়ে ব্যবহৃত ট্রেনের চাকা। অনেকটাই সরু রাস্তা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। উদ্যানের মধ্যে প্রবেশ করে দেখতে পেলাম গ্যারেজ রোড রোলার। 20 শতকের গোড়ার দিকে রোড রোলিংয়ের জন্য ভারতবর্ষে আনা হয়। এই মিউজিয়ামটি প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে। বিরাসত এই কিয়স্কে পাওয়া যাবে অতীতের রেলওয়ের কর্মীরা সময়ে সময়ে যে বিভিন্ন ধরনের ইউনিফর্ম ব্যবহার করতেন তার আসল আকারে, এবং ইউনিফর্মের প্রতিলিপি পুতুলের গায়ে সাজানো আছে। এই স্তম্ভে রয়েছে রেলওয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং তাদের লোগো। সামনেই দেখতে পেলাম পুরাতন দিনে ব্যবহারকৃত হ্যান্ড ক্রেন নাম্বার 619। এটি ব্রডগেজ স্টিম লোকোমোটিভ 2/S 3134। 1915 সালে টয়লার্স লিডস অ্যান্ড কোম্পানি লিমিটেড এই লোকোমোটিভটি তৈরি করে। পিছনে যে রেল ইঞ্জিনটি দেখছেন এটা হচ্ছে ইস্ট পাকিস্তান রেলওয়ে ইঞ্জিন, মানে বাংলাদেশের ইঞ্জিন। 1971 সালে ইন্দো-পাক যুদ্ধের সময় ভারতের ভূখণ্ডে চলে আসে, তাই ভারত এটা কবজাবন্দি করে নেয়। তারপর থেকে এটা হচ্ছে বেঙ্গলে সংরক্ষিত ছিল। তারপরে এই মিউজিয়ামে দান করা হয়। কত গর্ব লাগছে, ইস্ট পাকিস্তানের একটি ইঞ্জিনকে আমি স্পর্শ করতে পারছি, খুব ভালো লাগছে। 20103 বিদ্যুৎ চালিত ইঞ্জিন। এটি চিত্তরঞ্জন লোকোমোটিভ কারখানায় নির্মিত প্রথম বিদ্যুৎ চালিত ইঞ্জিন। 19057 এই শ্রেণীর ইঞ্জিন ভারতীয় রেলের জন্য চিত্তরঞ্জন লোকোমোটিভ কারখানা দ্বারা নির্মিত করা হয়। বড় দ্রুতগামী এই ইঞ্জিন প্রধান প্রধান শহরের সর্বাধিক স্টেশনগঞ্জে ব্যবহার করা হতো। এটি 1910 সালের একটি ওয়াগা। এটা একটি হাইড্রোলিক ক্রেন, যা দুর্ঘটনাগ্রস্ত ট্রেনকে উদ্ধার করার জন্য ব্যবহার করা হতো। এর ভার নেওয়ার ক্ষমতা 30 টন। এই ইঞ্জিনটি 1917 সালে নির্মিত হয়। কাটোয়া বর্ধমান এবং কাটোয়া আমোদপুর শাখায় ন্যারোগেজ ইঞ্জিনটি ব্যবহার করা হতো।
1992 খ্রিস্টাব্দে চলাচল বন্ধ হয়ে যায়। এটা রেল বাস, এটি ন্যারোগেজ রেল লাইনে চলতো। শোনা যায় এই রেল বাস এখনও ভারতবর্ষের কোনো এক রুটে চলে। তবে বন্ধুরা, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এটি হচ্ছে প্রথম 25,000 ভোল্টের এসি কারেন্টের লোকোমোটিভ। এটি দমদম থেকে টালিগঞ্জ রুটের প্রথম ব্যবহারকৃত কোচ। টয় ট্রেন চড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। টয় ট্রেনে ওঠার জন্য টিকিট সংগ্রহ করেছিলাম, দেখতে পাচ্ছ 30 টাকা মাত্র নিয়েছে। কতটা সরু রাস্তা দেখতে পাচ্ছ, তোমাদের দেখায় কতটা সরু রাস্তা দেখো, আর অসাধারণ একটি ভিউ। আপনারা আসলে অবশ্যই টয় ট্রেন চড়বেন। ইস্ট পাকিস্তান রেলওয়ের ইঞ্জিনটা দেখতে পাচ্ছ এখন, তখন দেখিয়েছিলাম। যে ভাই বোনেরা বড় হয়ে লোকো পাইলট হতে চাও তারা অবশ্যই একবার এখানে ঘুরে যেতে পারো। মাত্র এক পাখি আমাদের ঘোরাবে, খুব কষ্ট লাগছে। যদি আর এক পাক ঘোরাতে খুব ভালো লাগতো। আরও যদি আবার যদি দু পাক ঘোরাতে ভাবতাম যে আরও এক পাক ঘোরালে ভালো হতো। তো এক পাক ঘুরিয়েছে, ঠিকই আছে। হাওড়া স্টেশনে চলে এলাম। দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন পেছনেই। চলো এবার নেমে যাই। এবার নেমে গেলাম। তো এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। সরি, এটা হাওড়া স্টেশন নয়, তবে এটা হাওড়া স্টেশনের আদলে বানানো। এটি এই মিউজিয়ামের মধ্যে বিশেষ একটি কক্ষ, যেখানে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে এবং হাওড়া স্টেশনের ইতিহাস ছবি আকারে রয়েছে। তাছাড়া বিভিন্ন কাজে ব্যবহারকৃত জিনিসপত্র ও আসবাবপত্র যা ব্যবহার হতো বিভিন্ন সময়ে। তাছাড়া এই কক্ষ জুড়ে রয়েছে পূর্ব রেলের বিভিন্ন ইতিহাস, যা আপনাকে একটি রোমাঞ্চকর পুরাতন দিনে নিয়ে যেতে বাধ্য করবে। হাওড়া রেল মিউজিয়ামে প্রায় অনেকক্ষণ ছিলাম, তাই এখান থেকে এখন বাড়ির দিকে রওনা দেবো। তো চলো, ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে।